এটি উইন্ডো এসি সার্কিট ডায়াগ্রাম। এই উইন্ডো এসি সার্কিট ডায়াগ্রামের মধ্যে সার্কিটটি কেমন হয় তার ডিটেলস সার্কিটটি করে দেখানো হয়েছে। অলরেডি একটি মোটর ঘুরছে, পাশে সাপ্লাই দেওয়াই আছে এবং এখানে একটি 3 ফেজ মোটর আছে, 3 ফেজ সাপ্লাই দেওয়া হয়েছে, কন্ট্যাক্টর আছে, এর মধ্যে আছে ইভাপোরেটর ফ্যান, কন্ডেন্সার ফ্যান, রিমোট কন্ট্রোলের মাধ্যমে পিসিবি, দ্বিতীয়টি উইন্ডো এসির পিসিবি, সুইং মোটর, কানেক্টর অ্যান্ড ক্লাম্প মিটার ও ক্যাপাসিটার। এই সার্কিটটির মধ্যে মূলত যে মোটরটি রোটেশন হচ্ছে এটি কন্ডেন্সার ফ্যান, আর ওদিকে ইভাপোরেটর ও ফ্যান আছে। এবার ক্লাম্প মিটার দ্বারা অলরেডি 3 ফেজ কিভাবে কন্ট্যাক্টরের মধ্যে দিয়ে, এটি হচ্ছে কানেক্টর আর ওই পাশে সুইং মোটর, কিভাবে কন্ট্যাক্টরের মধ্যে দিয়ে সাপ্লাই দিয়ে একটি 3 ফেজ মোটরটিকে রোটেশন করানো হয়েছে ওই ব্লু কালারের যে মোটরটি, এবং এক একটা ফেজের মধ্যে কতটা ভোল্টেজ আছে সেটার পরিমাপও দেখা চলছে। একটাতে আছে 00.7, দ্বিতীয়টিতে আছে 00.3, এটি হচ্ছে 00.7। কারণ এই 00.7 হওয়ার একটাই কারণ, যত বেশি লোড ইউজ হবে অ্যাম্পিয়ারটা বেশি শো করবে। পরপর 3খানা ফেজ দেওয়া হয়েছে। এই আরেকটি, এটা তো 00.7, কারণ এই দুটি ফেজের লোডটি আছে, একটি ইভাপোরেটর ফ্যান, একটি কন্ডেন্সার ফ্যান, একটি 3 ফেজ মোটর এবং সেই সাথে সুইং মোটর এবং অন্যান্য পিসিবি কানেক্টেড আছে। সেইখানে লোডের জন্য অ্যাম্পিয়ারটি বেশি শো করছে।